সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি চট্টগ্রাম যাব। এখন আমরা ট্রেনে উঠে পড়েছি। এই যে আমাদের ট্রেনটা দেখতে খুবই এরকম। আমরা এখন আছি কেবিনে। এই যে আমার ভাইয়া আর আপুর সঙ্গে মিলে আমি খুব মজা করতেছি। এখন রাত, তাই না? আমাদের আজকে ঘুমিয়ে চলে যাবে রাতটা, তাই না হোসেন? Yes. সো এখন হোসেন কি গুড নাইট বলে দিবে সবাইকে? ওকে, ঘুমায় পড়বে এখন। আর Yes. এগুলো তো কি কোথা থেকে দিছে বলো তো? এগুলো ট্রেনেই দিছে। ট্রেনে খেতা, বালিশ, চাদর সব কোথা থেকে দিছে? ট্রেনেই দিছে, তাই না? Yes. তো এখন হোসেন Good night. গুড নাইট হাসান। Good night. গুড নাইট, গুড নাইট, গুড নাইট, গুড নাইট। Bye. Good night. Have a good আবার সকালে দেখা হবে, তাই না? Yes, the next day I'll see you guys. আর আমার ট্রেনে খুবই মজা লাগতেছে। ইয়ে! তাই তুমি খুব Yes. এনজয় করতেছো? Yes. OMG। অবশ্যই ভাই, আমার শোনা ভাই। হোসেন ভাইয়ার এখানে উঠতেছে? হ্যাঁ। কি হয়েছে হোসেন? উপরে আইসে বসি। উপরে এসে বসছো তুমি? তোমার ট্রেনের উপরে মজা লাগতেছে অনেক? Yes. ইয়েস। এমন করে না, শব্দ করে না। ইয়েস। হাসান, এ কি হলো? হোসেন যে উপরে উঠে গেল। হাসান আর তোর Boring. ডিস্টার্ব নিতে চায় না। হোসেন, কেমন লাগতেছে তোমার অনেক ট্রেনে উঠে? অনেক অনেক মজা লাগতেছে তোমার? দেখি আপু দিকে তাকাও, কেমন লাগতেছে? অনেক মজা। অনেক মজা। উনি বাবা, কিছু বলতে চাও তুমি? এখানে তুমি, এখানে ভাইয়া, কিছু বলতে চাও? ভাইয়া ও কিছু বলবে না, কারণ ও অনেক কিছু বলতে চাও? বোরিং ফিল করতেছে। কিছু বলতে চাও? No. হ্যাঁ, No. কিছু বলতে চাও না? No. তোর কেমন মজা লাগতেছে? অনেক অনেক বেশি। এবার আপনি আমার no no. কোথায় চলে আসছো হোসেন? চট্টগ্রাম। চট্টগ্রাম চলে আসছো?